চব্বিশের কারবালা। বেদনার্ত হৃদয়ে ভারাক্রান্ত চিত্তে দেখি চারিদিকে কারবালার প্রান্তর যেন আজ এখানে। শত মায়ের আর্তনাদ ক্রন্দন, আমার হৃদয় হাহাকার, রক্তক্ষরণ। আমিও মা, আমি তো বাংলা মা। উফ, কি কষ্ট, কি কষ্ট! মাতম, শুধুই মাতম, চারিদিকে শুধুই মাতম। এক বাবাকে দেখলাম কাঁদতে কাঁদতে ছুটে চলেছে ছেলের লাশবাহী গাড়িটির পিছে। খোকা আসবে না আর ফিরে, তার টিউশনের টাকায় কিনা হবে না সংসারের চাল। ছেলে চলে গেছে সবার স্বপ্ন গলে নিয়ে। আরো এক মাকে দেখলাম ছেলের মুখে মুখ রেখে অক্সিজেন দেবার প্রাণান্ত চেষ্টা। ভাবছে ছেলে জেগে উঠবে, বলবে মা আমি আছি, কিন্তু না, চারিদিকে মাতম, শুধুই মাতম। পাগল প্রায় মাটাকেও দেখলাম, মেয়েকে ডেকে চলেছে, মা উঠ, মা উঠ, উঠে পড় মা, সোনা মা উঠ। মেয়ে উঠছে না, চলে গেছে, চলে গেছে না ফেরার দেশে। হাহাকার, শুধুই হাহাকার, চারিদিকে হাহাকার, মাতম, শুধুই মাতম। 6 বছরের মেয়েটি ছাদে খেলতে গিয়ে যে গুলিবিদ্ধ হলো, সে কি করেছিল? কি দোষটা তার ছিল? বাংলা মা অবরুদ্ধ, বাকরুদ্ধ। আমি ভাষাহীন। কোনোদিন ভাবিনি দেখব এই তাণ্ডব। রাজনীতির তন্ত্র মন্ত্র না জানা এই তরুণগুলো মরবে কেন এমন ভাবে? দোষ কি শুধু স্বপ্ন দেখার, ভাত কাপড়ের অভাব মিটানোর? জাতি কাঁদছে, ভূখণ্ড কাঁদছে, কাঁদছে শিশু, কাঁদছে বৃদ্ধ। আত্মাহুতির লাইন লেগেছে, কেউ যেন আগে, কেউ যেন পরে। কেন দেশে এমন হবে? আমরা সবাই কোথায় আছি? বুক চিরে রক্তক্ষরণ, মাতম, চারিদিকে শুধুই মাতম। কবে আবার দেখবো আমি হাসছে তরুণ বুক ফুলিয়ে? কবে আবার আমার বুকে খেলবে শিশু নির্ভয়ে? বাংলার মা হয়ে আমার অশ্রু ঝরে নির্জনাতে, অশ্রু ঝরে অপেক্ষাতে। মাতম, চারি